রক্তে রাঙা হয়ে গেল মাটি, অচৈতন্য হয়ে গেল পদ্মা। রানী বলছে আর যদি কোনোদিন শুনতে পাই কৃষ্ণ নাম তোর গলা কেটে ফেলবো আমি। চলে গেল। রাজা যেমন রানী তেমন, কেউ তো গুণের কমি নয়, হ্যাঁ কেউ কম নয়। তাই কেউ কমেনি বলে গোবিন্দ কৃপা করে না। রাধে দুটো কুলকে যাকেও ধাপতে হবে গো। একটা সঙ্গীত আছে না, আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। এই ধুয়ো নিয়ে সেদিকে যা, যা ধুয়ো নিয়ে একদম যা যা। সারা লোক স্ট্রোকে মরে যাবে, ধুয়ো দিতে দেখছি, সেই ধুয়ো দিচ্ছি। যা একদম প্যান্ডেলের বাইরে যা। সে শুনবে না, সে সেই লোকের কাছে কাছে ধুঁয়ো দিচ্ছে। আমিও দাঁড়িয়ে থাকবো। থাক মশা, থাক মশার ধূপ জ্বালো। জানো ধোঁয়া দিয়ে দিয়ে তোমরা আমার গলাটাকে শেষ করে দিয়েছো। গলা রাখতে গেলে ধোঁয়া নেওয়া যাবে না, সেন্ট নেওয়া যাবে না, ঠান্ডা জিনিস খাওয়া যাবে না, অধিক খাওয়া হবে না, বেশি ঘুম করা যাবে না। গলাটা এমনি থাকে না, গলা সাধনার বস্তু। কণ্ঠরত্ন গান, গান রত্ন কণ্ঠ নয়। পুরোটাই ধোঁয়া হয়ে গেল। আবার পাখা চলবে, ধোঁয়া বেরোবে যে কতক্ষণ পরে ঠিকানা নেই। রানী রত্নাবতীর চাবুকের আঘাতে পদ্মা মুচ্ছাকিত প্রাণ, রক্তে রাঙা হয়ে গেল মাটি। চেতনা এসেছে, নড়তে পারে না গো। শঙ্কর মাছের নেজের চাবুক দিয়ে যে চাবুক একবার খাবে, সে মৃত্যুকাল পর্যন্ত তার ব্যথাটা হৃদয়ের মধ্যে রবে। আর এত মারলো, চাবুক দিয়ে ফেটে গেছে ফিট, রক্ত পড়ছে ঠস ঠস করে। কিছুক্ষণ পরে চেতনা পেল। পদ্মা মা রানী রত্নাবতীর বাড়িতে আর কাজ করবে না বলে তার স্বামী সুন্দরের হাতটা ধরে রানীমা রাজাকে সব কাজ গুছিয়ে বুঝিয়ে বলে দিল, আমাদের মাফ করো মা, আমরা তোমার রাজ্যে, তোমার রাজবাড়িতে আমরা কাজ করতে আর পারবো না। রানী বলছে জানিস তোকে কোনো মৃত্যুদণ্ড দেব। পদ্মা বলল জোর করে অনেক কিছু করা যায়, করার পরে কি তাকে ফেরানো যায়? তার মানে বড় মুখ হয়ে গেছে তোর, যাবো আমি। মহারাজ মানসিং বলছে কি হয়েছে? বলছে মহারাজ দেখুন দেখুন, আমার উপরে কোন কথা বলছে চড়িয়ে। দাঁড়াও রানী, বলো পদ্মা কি হয়েছে বলো। বাবা তুমি তো বাবা, আমি না একটা তোমার প্রাসাদে ভগবানের গান করেছি। আমি তো জানি না যে তোমার এই প্রাসাদে নিয়ম নেই যে ভগবানের গান গাওয়া হবে না। তুমি আমাকে কি বলতে পারতে যে তোমার আর এখানে কোনো ভগবানের গান গাওয়া যাবে না? আজ যেমন করেছো করেছো, যা না জানো বলে করে ফেলেছো, আর তুমি করবে না। বাবা এই দেখো না, আমাকে কিছু না বলে আমাকে কেমন মেরেছে দেখো। কাঁটার আঘাতে কাঁদিতেছে যারা, মুছাতে পারবে কি তাদের কোনোদিন তুমি নয়নের ধারা? রাজা অবাক হয়ে গেল। রানী এই কাজটা তুমি ঠিক করনি, ভালো করনি।
পদ্মা, তুমি আমার মেয়ে, তুমি আমার মা, আর তোমাকে যে তোমার মা চাবুকের আঘাত করেছে এটা ভারী অন্যায় করে ফেলেছে, কিন্তু সে তো তোমার মা। মা যদি সন্তানকে আঘাত করে, মা যদি সন্তানের কাছে ক্ষমা চায়, তোমার কি ভালো লাগবে? আহা, ছুটে গিয়ে রত্নাবতীকে জড়িয়ে ধরলো মা বলে। আর যেই রত্নাবতীকে জড়িয়ে ধরেছে মা বলে, রত্নাবতীর চাবুকটা ফেলে জড়িয়ে কাঁদছে। আমার মা কিন্তু মানসিং রাজা সহজে হালকা করে নিলে না, কিন্তু এটাকে ডিপলি করে নিয়ে নিল। তাহলে আমার রাজ্যে আমার প্রাসাদে হরিনাম হয়। রানী, তুমি অভিনয় করেছিলে আমার কাছে নাকি? দেখব। এই বলে প্রতিদিন কাজ শেষ করে পদ্মা মা আমার কৃষ্ণ গুণগান করে গো। আরে কত কাল গিরিধারী লাল, তুমি আড়ালে আড়ালে রাবে গো, আড়ালে আড়ালে রাবে। আর কত কাল গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে। নয়নেরই জাম ঝরে অবিরত, দর্শন দেবে পাকবে গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে। আর কত কাল গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে। দেখা যদি নাহি দেবে ওগো নিরুদয়, তবে কেন আশা দিয়ে আমার ভরালে হৃদয়। দেখা যদি নাহি দেবে ওগো নিরুদয়, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়। ওগো আকুল আমার মরমের ব্যথা, ওরে কেন গো কাঁদালে তবে গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে। ছুটে গেলেন রানী রত্নাবতী গো। আমার বড় আশা জেগেছে ওগো মাতা পদ্মা, আমার মনে আশা জেগেছে, আমার মনে আশা জেগেছে, আমার মনে আশা জেগেছে। মহা, তোমার মনে কি আশা জেগেছে গো? তুই আমারে দীক্ষা দিবি রে আমার ও জননী, তুই আমায় দীক্ষা দিবি রে। আরে তুই আমার দীক্ষা দিবি রে, তুই আমার
দীক্ষা দিবি রে। তুই আমায় দীক্ষা দে, তুই আমায় শিক্ষাই দে, আমি আজি হতে হরি নামে করিব, আজ হতে হরির নাম করিব, আজ হতে নাম করিব, আজ হতে নাম করিব। আমি আজ হতে হরি নাম গাইব। রানীমাকে দীক্ষা দিয়ে নাম দিয়েছে, আর রত্নাবতীকে রাজা বলছে আমি জানি অনেক দিন আগে তুমি ওকে চাবুক মেরেছিলে, এটা তোমার অভিনয় ছিল। রানী তুমি জানো এই রাজ্যে এবার আমি তোমায় কি সাজা দিতে পারি? মহারাজ আমি জানি তুমি আমায় অনেক কিছু সাজা দিতে পারো, কিন্তু তুমি জানো আমি তোমায় কি করতে পারি? তুমি কি করবে আমার? চুপ করো মহারাজ। তুমি যেমন চাবুক ধরতে জানো আমিও তেমন চাবুক ধরতে জানি। তুমি যেমন চাবুক পেটাতে জানো আমি তেমন তোমার পিঠ থেকে রক্ত বের করে দিতে পারি। পারবে তুমি আমাকে চাবুক দিয়ে পেটাতে? দাও চাবুক খানি। রানী রত্নাবতী চাবুক নিয়ে মারতে গেল। বাবা এদিকে আসবি তো? বেটা একটু সরে বসো না। আরতি শুরু হোক, আরতি গাইব, ততক্ষণে বইটাকে নিয়ে যাই একটু। বাবা এসছে, বসুক, জল শুদ্ধি আসল শুদ্ধি করুক, দেহ শুদ্ধি করুক, তর হবে। এইবারে বলছে তোমাকে চাবুক পিটিয়ে দেবো আমি। শোনো, তুমি আমার দেহ নিয়ে খেলেছো, আমার যৌবন নিয়ে খেলেছো, কিন্তু বিনিময় তুমি আমাকে কি দিতে পেরেছো? একটা সন্তান। তবে তুমি যে আজকে ঘটোত্তোলন করেছো, বলো তো তুমি ঘটোত্তোলন করে আমাকে দিতে পারবে? তোমার ওই ঘট কে? না আমার ঘট বিষ্ণু। তোমার বিষ্ণুর পুজো করলে কি হবে? না ও আমাকে পুত্র দেবে। শোনো রানী, আমি ততদিন তোমার অনুচিত হয়ে থাকবো যতদিন না তোমার গোবিন্দ তোমাকে পুত্র দেয়। আর যদি তোমার গোবিন্দ তোমাকে পুত্র না দেয় তবে কি হবে? মহারাজ তুমি যা সাজা দেবে মেনে নেব। বেশ, আর কোনো গন্ডগোল নয়, তুমি যা খুশি করো, কিন্তু তোমার মেয়াদ থাকবে মাত্র 1টি বছর। আমি 1 বছরে দেখব তোমার গোবিন্দ যদি তোমার কোলে সন্তান দেয়, আমি তোমার কাছে হেরে যাব। কিন্তু তুমি এমনটা করো না, রাজপ্রাসাদকে আবার হরিসভার আসর করো না। তুমি তোমার নিজের আয়ত্তে হরি নাম গাও, আমি এতে তোমায় কিচ্ছু বলবো না। বাহ! এইবারে রানীমা মনে একটা ভয় হয়ে গেছে, যদি সত্যি সত্যি রানীমা যদি সন্তান না দিতে পারে, শেষ সাজায় আছে, শুলে দেবে না ফাঁসি চড়াবে, চিরদিনের মতো মরণ হয়ে যাবে, মরণ হয়ে যাবে। তাই মরবে বলে গোবিন্দের নাম গাইতে আছে গো। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনান্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনান্তরে। কলিতে কৃষ্ণ নাম জীবেরই পরিত্রাণ, অনায়াসে যাবি ভব পারে রে মন আমার। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনান্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনান্তরে। রামে নামে অকল্যা পাষাণ হলো উদ্ধার, শিলাবাসিল সাগরেতে। আবার গ্রহক চণ্ডাল অসুচি কাঙ্গাল বুকে করিল
মধুর জপরে অবিরাম শান্তি পাবি রে মনন্তরে কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম শান্তি পাবি রে মনন্তরে কৃষ্ণ নাম গাইছে হরি নাম গাইছে দয়াময় দয়া করিল মায়ের দয়াময় দয়া আর দয়াময় দয়া করিল দয়াময় দয়া করিল ঋতুবতী মাতা হয়ে গেল আমার জননী ঋতুবতী হয়ে গেল বারবার হরি ঋতুমতি হয়ে গেল গো ঋতুমতি হয়ে গেল তা আনন্দে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া চলে গেল বিদিয়ার ফিরে এলো পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া পিতা আমার চলে গেল ফিরে এলো না জয় ভালে গোরা চাঁদের রাধে জীবনী উর্ধ্বলি ভালে গোরা চাঁদের আরতি বলি বাদত সংকীর্তনে মধুর সুধ বাদত সংকীর্তনে বাদত সংকীর্তনে মধুর সুধ জয় শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করো তাল শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে কর তাল মধুর মৃদঙ্গ সুলিতের সান মধুর মৃদঙ্গ বাজি শুনিতে রসালো ওরে বিবিধকু সুম ফুলে গাঁথি বনমালা বিবিধকো সোম ফুলে গাথি বনমালা আমার শত কোটি চন্দ্র দিনী বদনয়ুজ আর শত কোটি চন্দ্র আমার ব্রহ্মায়াদি দেব যাকু কর জোর করে ব্রহ্মা যদি দেবতাক কর জোড়ো করে ওরে সাবধান শিরে ছত্র ধরে আরে সহস্র বধনে করি ফিরে ছত্র ধরে শ্রীনিবাস হরিদাস পঞ্চমে গালি নরহরি পদাধর শ্যামর দুলালে নরহরি গদাধর শ্যামর দুলালে শিব নারদ বেদ বিচারে নাহি পরাতে পর ভাবরে ওরে নাহি ভাব বিভোরে নাহি পরাত ভাব বিভোরে কলি আরো কি সবে জানাতে হয় ধন্য অবতার ধন্য ধন্য কৃতি
পারো ওরে ত্রিবিধ বল্লভ দাস শ্রী গৌর চরণে যুগ ভরির মহিমা প্রকাশ জগ ভরির মহিমা প্রকাশ নম নম জয় তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম রাধা কৃষ্ণের সেবা এই অভিলাষী রাম রাম তুলসী কৃষ্ণ প্রেয়সী রাম রাম ভগবানের মনে এই অভিলাষ একবার বিলাস কুঞ্জে দিও গো আমার মোহনে এই অভিলাষ কুঞ্জি দিও গোবা যেন নয়নে গেরাব তোমার যুগল রূপ নাথি রাম তুলসী কৃষ্ণ প্রেয়সী রাম তুমি বৃন্দের নামে ধরো অঘটন ঘটাতে পারো সিদ্ধ মন্ত্র তোমারে দিয়াছেন পূর্ণ মাসি রাম রাম তুলসী কৃষ্ণ প্রেয়সী রাম রাম ওরে মোর মনে এই অভিলাষ একবার বিলাস কুঞ্জে